আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো পোকো X3 Pro নিয়ে অনেক গল্প, অনেক কথা হয়েছে। তো আজকে একটি পোকো X3 Proর কাজ করব। এই ফোনটি পাঠিয়েছেন খুলনা থেকে। ফোনটি আসলে রিপেয়ার করার চেষ্টা করা হয়েছে। আমি ফোনটির একটি চিরকুট লেখা আছে। উনি ফোনটি ডেড হয়ে যাওয়ার পর কোনো একটি লোকাল শপে ফোনটি দেখানো হয় এবং ফোনটি ট্রাই করে আসলে কোনোভাবেই সলভ করতে পারেনি। অবশেষে আমার কাছে পাঠিয়েছে ফোনটি। তো আমি দেখব ফোনটির কী কন্ডিশন রয়েছে, ভিতরে কী অবস্থা। আসলে এই ফোনগুলো অত্যন্ত যত্ন সহকারে কাজ করতে হয়। আর এটি একটি ফ্ল্যাগশিপ লেভেলের ফোন, একটি ভালো ফোন। আপনারা এই ফোনগুলোর ক্ষেত্রে অবশ্যই যত্নশীল হবেন। বিশেষ করে যারা রিপেয়ার করছেন তারা চেষ্টা করবেন প্রত্যেকটি পার্ট সুন্দর রেখে ভালোভাবে রিপেয়ার করার। কারণ আমরা যখন যে কাজই করি না কেন সেই কাজটি যতটা সুন্দর করে আমরা করতে পারবো, সেই কাজের যে পারফরমেন্স সেটি কিন্তু অনেক ভালো পাবেন এবং পরবর্তীতে আমাদের যে কাস্টমার রিভিউ সেটি কিন্তু অনেক ভালো আসবে। তো যা হোক, আজকের এই ফোনটি আসলে যিনি রিপেয়ার করেছেন উনি একটু ক্লিন করে দিলে আমার মনে হয় ফোনটির জন্য ভালো হতো। কারণ একটি ফোন যখন আমরা কাজ করব পরিষ্কার পরিচ্ছন্নভাবে করার চেষ্টা করব। আমরা অনেক কাজের কোয়ালিটি আমরা অনেক দেখে থাকি অনেক ধরনের। এটির পাওয়ার সুইচের যে লাইনটি সেটিও কিন্তু ভালো নেই। তো স্টেপ বাই স্টেপ আমি দেখাবো পুরো ভিডিওতে। আমি ধীরে ধীরে কাজটি করব এবং দেখব ফোনটি আসলে প্রবলেমটি সলভ হয় কি না এবং কি প্রবলেমটি আসলে কোথা থেকে, এটি একটু বোঝার চেষ্টা করব। তো সাধারণত আমি যখন ফোন রিবোলিং করি এবং শুধু প্রসেসর রিবোলিং করি কিন্তু এই কাজগুলো করি। আর দেখুন, এই প্রসেসর রিবোলিংয়ের জন্য আমি যে পাশে শেলটি কাটিং করি এটি কিন্তু ঠিক বিপরীত পাশে শেলটি কাটিং করা রয়েছে। আমি জানি না কেন এটি করেছেন। আর এ ধরনের কাজের ক্ষেত্রে আমাদেরকে সবচেয়ে সতর্ক হতে হবে যে আমাদের কোন পাশে কী ধরনের আইসি রয়েছে এবং কী ধরনের ঝুঁকি হতে পারে। যখন আপনার এই প্রসেসরের নিচের অংশে কাটিং করবেন তখন আপনার এখানে চার্জিং এবং পাওয়ার ম্যানেজমেন্ট দুটি আইসি রয়েছে এবং একটি আইসি কিন্তু পেস্টিং করা, এটি হিট লেগে কিন্তু খারাপ হওয়ার সম্ভাবনা থাকে, মানে বলগুলো মিসিং হয়। এই দেখুন, ইউএফএস আইসিটির কর্নার একটু ভাঙা রয়েছে এবং কি পুরো মাদারবোর্ডটি আমি দেখে নিচ্ছি ভালো করে, যে যদিও আমি ওয়াশ করে নিলাম কারণ এটি প্রচুর ময়লা ছিল। তো আমি ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এখানে আমি একটি প্রবলেম দেখতে পাচ্ছি, এখানে একটি রেজিস্টর যেটি উঠে আছে। আসলে আমরা যখন কাজ করি অনেক সময় ছোট ছোট বিষয় কিন্তু আমরা লক্ষ্য করি না, কিন্তু জানেন একটি বড় কাজ, আপনার একটি প্রসেসর রিবোলিং করায় অনেক বড় একটি কাজ। এটি সম্পূর্ণ করার পর যখন আপনার প্রবলেমটি সলভ না হবে তখন কিন্তু আপনার ভীষণ টেনশন হবে। তো তখন দেখা যায় অনেক ছোট ছোট বিষয় কিন্তু আমরা এড়িয়ে যাই, অনেক সময় এগুলো খেয়ালই করি না। তো যা হোক, আসলে ছোট্ট একটি রেজিস্টারের কারণেও কিন্তু একটি ফোন অন নাও হতে পারে। আর সেই কারণে আপনার অন হচ্ছে না, কিন্তু আপনার তো বারবার মনে হবে যে আপনার প্রসেসরটি রিবোলিং ঠিক হয়নি। আপনি আবারও চেষ্টা করবেন, আবারও চেষ্টা করবেন, ততক্ষণে হয়তো আপনার প্রসেসরটিই খারাপ হয়ে যাবে। দেখুন, এখানে পাওয়ার সুইচের লাইনের যে একটি পিন থাকে এটি ভেঙে গেছে। তো আমি যেহেতু পাওয়ার সুইচ আমার বারবার কিক করতে হবে, সেক্ষেত্রে আমি একটু এটিকে রিপেয়ার করার চেষ্টা করব। আর এই পিনটি ভাঙার কারণ হচ্ছে হয়তো এখানে যখন শেলটি উনি কাটিং করতে যাচ্ছিলেন তখন সেটির আঘাতে কিন্তু একটি পিন ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তো আমরা আসলে অনেক সময় অনেক কাজ আমরা দেখে অনেক কিছু আমাদের বুঝতে হয় যে কি করতে গিয়ে কী ধরনের প্রবলেমগুলো হচ্ছে এবং কখন প্রবলেমগুলো হচ্ছে। আপনার নিজেকে এগুলো নিয়ে ভাবতে হবে এবং সেগুলো শুধরাতে হবে। আপনি আত্মসমালোচনায় যত বেশি সচেষ্ট হবেন, আপনি যত বেশি নিজের ভুল ধরতে শিখবেন, তখনই কিন্তু আপনার মনে হবে যে না, আপনি নিজেকে ধীরে ধীরে উন্নত করতে শিখছেন। যদিও আমি আমার ভিডিওতে অনেক প্রবলেমের কথা বলি, অনেক আতঙ্ক বা অনেক ভয় দেখিয়ে থাকি, অনেকে বলে থাকেন। এর কারণ হচ্ছে যে আপনারা নিজেরা নিজেদের যেন উন্নত করতে পারেন। যাই হোক, আমি এখানে দেখে নিলাম ব্যাটারি যে ভোল্টেজ, আসলে এই ফোনটিরও ব্যাটারি চার্জ নেই এবং কি আমি আরেকটি ফোন নিলাম সেটিতেও ব্যাটারি চার্জ নেই। তো আমি আরেকটি ফোন বের করলাম, এটি আমার একটি ক্রয় করা একটি ফোন। তো এই ফোনটিতে অ্যাকচুয়ালি দেখবো আমি ব্যাটারি চার্জ রয়েছে, এটি ফুল চার্জ রয়েছে। এই ফোনটি দিয়ে আমি অন করার চেষ্টা করব মাদারবোর্ডটি, তাও অন হচ্ছে না। দেখুন, একটি কনফিউশন তৈরি হয় যখন একটি ফোনের আপনার কোনো ধরনের
কনফিউশন রাখা যাবে না একটি ফোনে। তো আমি এই ফোনটিতে কাজ করার পূর্বে আমি আসলে দেখে নিলাম যে এই ফোনটির পাওয়ারটি রানিং রয়েছে কিনা, কারণ এটি এলইডি ব্লিঙ্ক করছে এবং কি মনে হচ্ছে যে এটি ফোনটি অন হবে এরকম একটি রিডিং দেখাচ্ছে, বাট ফোনটি অন হচ্ছে না। যে কারণে আমি আমার ফুল চার্জওয়ালা একটি ব্যাটারি দিয়ে আমি প্রথমে চেক করে নিলাম। যেহেতু একটি রেজিস্টর মিসিং ছিল বা এক লাইন রেজিস্টরে একটি লাইন ওপেন ছিল এক মাথায়, সেটি আমি কানেক্ট করে নিয়েছি। পাশাপাশি আমি এই ফোনটির সব কিছু দেখে নিলাম, মনে হলো যে অন হয় কি না আমি দেখে নিই। তো এবার ফোনটির আমি র্যামটি রিমুভ করব। তো দেখুন আমি র্যামটি রিমুভ করে নিলাম, আর র্যাম রিমুভ করার পর আমি দেখতে পাচ্ছি র্যামের প্রত্যেকটি কানেকশন কিন্তু পাইনি, কয়েকটা লাইন কিন্তু মিসিং ছিল। আর এখানে প্রসেসরের উপরে দেখুন একটু রং চলতে যাওয়া দেখতে পাচ্ছি আমি। এর কারণ হচ্ছে হয়তো হিট লেগে বা কোনো কারণে এটির রংটি উঠে গেছে প্রসেসর, একটু হলেও কিন্তু এই প্রসেসরটি ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আসলে এটি, কারণ আমি দেখেন আমি অসংখ্য কাজ করেছি, আমার ফোনগুলোর ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি কাজ করতে গিয়ে কিন্তু এরকম রং চলটায়নি কোনো সময়। এখানে অবশ্যই যিনি কাজ করেছেন তার হয়তো হ্যান্ড স্কিল বা কোনো ধরনের কোনো প্রবলেমের কারণে এই প্রবলেমটি হয়েছে। যা হোক, আমি দেখব আসলে আইসিটি ভালো থাকলে হয়তো ফোনটি রান করা সম্ভব হবে। যেহেতু আমি দেখতে পেলাম যে র্যামটি ফুললি কানেক্ট ছিল না, সেহেতু এই ফোনটি রান না হওয়াটাই কিন্তু স্বাভাবিক। তো আমি এবার প্রসেসরটিও রিমুভ করে নেব, কারণ প্রসেসরের যে বলগুলো সেগুলোও ঠিক থাকতে হবে। কারণ এই ফোনগুলোর ক্ষেত্রে অনেক সময় আমরা কিন্তু দেখি যে ফোনগুলো রিবলিং সব ঠিকঠাক সুন্দর হয়েছে, এরপরেও কিন্তু ফোনগুলো এলইডি ব্লিঙ্ক করছে, কোয়ালকম পোর্ট করছে, এরপরেও কিন্তু ফোনগুলো রান হয় না। এর অনেক কারণ রয়েছে। দেখুন এখানেও কিন্তু বেশ কিছু লাইন, সিপিইউর যে লাইনগুলো সেগুলো কিন্তু মাদারবোর্ডের সঙ্গে কানেক্ট হয়নি, তো মিসিং রয়েছে, যথেষ্ট বল অনেকগুলো মিসিং রয়েছে আমি দেখতে পেলাম। তো এটি একদম প্রপার একটি সিপিইউ রিবলিং প্রসেস করে আমি সেটিকে ইনস্টল করব এবং এরপর দেখব এই ফোনটি আসলে রান করে কিনা। আর আপনার মনে রাখবেন যে ধরুন একটি ফ্ল্যাটে আপনার বিদ্যুতের কানেকশনে প্রবলেম, এখন আপনি রুমে একটি ফ্যান বা লাইট অন করছেন, সেটি জ্বলছে না, আপনাকে কিভাবে আপনি চেক করবেন? তো সেই লাইনটি চেক করার জন্য আপনাকে খুব স্বাভাবিকভাবেই আপনার রুমে বিদ্যুৎ রয়েছে কিনা অন্য কোনো ডিভাইস অন করে আপনি দেখবেন। প্রথমত রুমে যদি বিদ্যুৎ থাকে তাহলে আপনার যে নির্দিষ্ট ডিভাইসটি প্রবলেম হচ্ছে সেই ডিভাইসের দিকে আপনার খেয়াল করতে হবে, ডিভাইসটি খারাপ হলো কিনা, আপনার সুইচে প্রবলেম হয়েছে কিনা এবং ওয়্যারে কানেকশনগুলো ঠিক আছে কিনা। তো আমাদের যদি বিদ্যুৎ না থাকে, আপনি যদি লাইট ফ্যান এগুলো চেঞ্জ করেন, সুইচ চেঞ্জ করেন, কোনো লাভ হবে না, কারণ আপনার মেইন জিনিসটাই নেই। আর যখন আপনার বিদ্যুৎ উপস্থিত থাকবে, আপনার ডিভাইসটি প্রবলেম থাকবে, তখন কিন্তু বিদ্যুৎ থেকেও কিন্তু কোনো লাভ নেই। তো এরকম এই ফোনগুলোর ক্ষেত্রে আপনার কোনো না কোনো একটি ফল্ট হলে কিন্তু আপনার ফোনটি কিন্তু রান হবে না। বিষয়টি একদম পরিষ্কার করে দেওয়ার জন্য আমি বললাম উদাহরণ টেনে, যে আপনার যদি ব্যাটারি কানেক্টিভিটি ফল্ট থাকে তাহলে কিন্তু আপনার এই ফোনটি রান হবে না। তেমনি আপনার যদি প্রসেসরের লাইন মিসিং থাকে, ফোনটি রান হবে না। আপনার যদি এই ফোনটিতে র্যাম কানেক্ট না থাকে তাহলে আপনার এই ফোনটি কিন্তু কোয়ালকম পোর্ট এবং কি এলইডি ব্লিঙ্ক করবে, কিন্তু ফোনটি রান হবে না। রিডিংয়ে মনে হবে যে আপনার ফোনটি রান হওয়ার মতো, বাট রান হবে না। আপনার র্যামের ভোল্টেজটি যদি ঠিক মতো না আসে, 1.1 ভোল্ট ঠিক মতো না আসে, তাহলে কিন্তু ফোনটি রান হবে না। এলইডি ব্লিঙ্ক করবে, বাট ফোনটি রান হবে না। আপনার যদি র্যামটি খারাপ থাকে সেক্ষেত্রেও কিন্তু রান হবে না। আপনার এই ইউএফএস আইসি, যেটি ফ্ল্যাশের আইসি, এটিতে যদি কোনো প্রবলেম থাকে, অনেক ক্ষেত্রে আমি দেখেছি যে ইউএফএস আপনার যদি রিপ্লেস করে দেন, অন্য একটি ফোন থেকে লাগান, সেক্ষেত্রে কিন্তু আপনার এলইডি ব্লিঙ্ক করবে, সব কিছু ঠিকঠাক মতো মনে হচ্ছে যে রান হবে, বাট ফোনটি কিন্তু রান হবে না, কারণ প্রোগ্রাম ম্যাচ করছে না। তো এখানে অনেক বিষয় রয়েছে, এরকমভাবে একটি একটি করে আপনাকে সিওরিটি আনতে হবে যে আপনার ফোনটি সব কিছু ঠিকঠাক রয়েছে, তখনই কিন্তু একটি ফোন রান হয় বা ঠিকঠাক মতো কাজ করবে। আর এই ফোনটি যেহেতু যখন একদম প্রথম সাডেনলি অফ হয়ে গিয়েছিল, ফোনটি একদম অফ হয়ে যাওয়ার পর কিন্তু ফোনটির সমস্ত কিছু ঠিক রয়েছে, সমস্ত কিছু ঠিক রয়েছে। মানে আপনার এই ফোনটিতে পাওয়ার সাপ্লাই, পাওয়ারের সমস্ত ভোল্টেজগুলো, সমস্ত ক্যাপাসিটরগুলো,
এবং ইওফেস এবং ডকুমেন্ট, এটার ইওফেসের সমস্ত সফটওয়্যারগুলো যেগুলো ব্যাকআপ ডকুমেন্ট ছিল সবই কিন্তু ঠিক রয়েছে। আপনার ফোনটি জাস্ট প্রসেসর এবং র্যাম রিবলিং করেই কিন্তু রান হয়ে যায়, যেহেতু আমি এগুলো অ্যাভেলেবল কাজ করছি। তো এখানে একটি লাইন মিসিং, আপনার একটি ক্যাপাসিটর উঠে গেল, একটি রেজিস্টার উঠে গেল, সেই বিষয়টি আপনি লক্ষ্যই করলেন না। ফোনটি আপনি শুধু রিবলিং করছেন, আপনার যখন রিবলিং করে অন হচ্ছে না তখন আবার আপনি ইওফেসটি রিবলিং করছেন। এই যে দেখুন, এখন একদমই নিখুঁতভাবে আমি যখন ফোনটি সিপিইউ রিবলিং করে লাগালাম, র্যাম রিবলিং করে লাগালাম, কিন্তু ফোনটি রান হচ্ছে না। এলইডি ব্লিঙ্ক করছে, সব ঠিক রয়েছে, কিন্তু ফোনটি রান হচ্ছে না। এখন এই ফোনটিতে রিবলিংয়ের কিন্তু কোনো প্রবলেম নেই। দেখুন এলইডি সুন্দর ব্লিঙ্ক করছে। এটিতে এখন ডায়াগনোসিস করতে হবে, প্রচুর সময় ব্যয় করতে হবে। এটিতে প্রত্যেকটি পার্ট চেক করতে হবে। যেমন একটি র্যাম চেঞ্জ করে দেখতে হবে, এই ফোনটিতে প্রত্যেকটি ভোল্টেজ চেক করে দেখতে হবে, এবং কি প্রয়োজনে এই প্রসেসর এবং ইওফেস নিয়ে আরেকটি মাদারবোর্ডে লাগিয়ে চেক করতে হবে যে প্রাণ শক্তি ঠিক আছে কিনা, মানে আইসিটি ঠিক আছে কিনা। দেখুন এগুলো এখন লম্বা প্রসেসে চলে গেল এই ফোনটি। আসলে এটি কিন্তু খুবই প্রাথমিকভাবে খুবই সাধারণ একটি প্রবলেম ছিল, খুব অল্প সময়ের ভিতরে সলভ করা সম্ভব ছিল, কিন্তু সেটি অনেক জটিল হয়ে গেল। যা হোক, পরবর্তীতে সময় পেলে এই ফোনটি নিয়ে আবার সময় নিয়ে দেখব। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।